আপনি যদি কখনো আন্টার্কটিকা মহাদেশে ঘুরতে যান এবং যদি এটিএম এর প্রয়োজন পড়ে তখন কি করবেন? টেনশনের কিছুই নেই। আন্টার্কটিকা মহাদেশে ম্যাকমার্ডো স্টেশনে দুটি এটিএম আছে। পুরো আন্টার্কটিকা মহাদেশে শুধুমাত্র এইখানেই এটিএম রয়েছে এবং এই এটিএমটি ওয়েলস ফার্গো পরিচালনা করে। পৃথিবীতে প্রথম হ্যান্ডহেল্ড ফোন অর্থাৎ হাতে ধরে ব্যবহার করার মতো ফোন 1973-তে মোটরোলা কোম্পানির মার্টিন কুপার নিউ ইয়র্ক শহরে ইন্ট্রোডিউস করেছিল। এই মোবাইলের ওজন ছিল প্রায় 2 কেজি এবং এর 10 বছর পর 1983-তে প্রথমবার সবার ব্যবহারের জন্য ডাইনাট্যাক 8000X ফোনটি লঞ্চ করা হয়েছিল। আমরা প্রায় আমাদের অধিকাংশ সময় ইউটিউব এখানে ব্যয় করে থাকি, কিন্তু আপনি কি জানেন ইউটিউবে আপলোড করা প্রথম ভিডিও কোনটি ছিল? মি অ্যাট দ্য জু 23 এপ্রিল 2005-এ ইউটিউবের কো-ফাউন্ডার জয়েড করিম 19 সেকেন্ডের একটি চিড়িয়াখানার ভিডিও আপলোড করেছিল, আর এটিই ছিল ফার্স্ট ভিডিও অন ইউটিউব। মোবাইল ব্র্যান্ডের দিক থেকে আইফোন একটি স্টেটাস সিম্বল রূপে কাজ করে, কিন্তু এই অ্যাপেল ব্র্যান্ডের আইফোনের আই এর অর্থ কি? কোম্পানির কো-ফাউন্ডার অ্যান্ড ফর্মার সিইও স্টিভ জবস বলেছেন, আই এর অর্থ হলো ইন্টারনেট, যাতে ইউজার অ্যাপেলের প্রোডাক্টগুলিতে অনেক বেশি এবং স্মুথলি ইন্টারনেট ব্যবহার করতে পারে। আমরা প্রতি বছর 4 কেজি শরীরের মৃত কোষ পরিত্যাগ করে থাকি এবং প্রতি 30 দিন অন্তর আমাদের দেহে নতুন চামড়া তৈরি হয়। পৃথিবীতে একটি দেশের এক রকমের ভাষা রয়েছে এবং সারা বিশ্ব জুড়ে মানুষ প্রায় 6500টি ভাষা কথা বলবার জন্য ব্যবহার করে থাকে। এর ভেতর আপনি কটি ভাষা জানেন? কমেন্টে অবশ্যই জানান। লালা গ্রন্থি আমাদের মুখে প্রতিদিন 1 থেকে 1.5 লিটার সালাইভা অর্থাৎ লালা উৎপন্ন করে। আপনাকে যদি কোয়েশ্চেন করা হয় এই দেশের জাতীয় পশু কি, হয়তো আপনি সঙ্গেই উত্তর বলে দেবেন বাঘকে সাধারণত সাইলেন্ট হান্টার বলা হয়। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশ এবং ভারত এই দুটি দেশের জাতীয় পশু হলো বাঘ। কান্না ছাড়া চোখে কিছু পড়লে অনেক সময়ই চোখ থেকে জল বেরিয়ে আসে, কিন্তু আপনি জানলে অবাক হবেন আমাদের চোখ প্রতি বছর 68 থেকে 136 লিটার জল উৎপন্ন করে, অর্থাৎ প্রতি বছর 68 থেকে 136 লিটার জল চোখ থেকে বেরিয়ে যায়। ভিক্টোরিয়া ক্রাউন পিজন পৃথিবীতে সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে একটি। এই পাখিগুলি এতটাই সুন্দর হয় যে ব্রিটিশ ন্যাচারালিস্ট অর্থাৎ প্রকৃতি বিজ্ঞানী যখন পাখিটিকে ইন্ট্রোডিউস করছিলেন তখন সে ব্রিটিশ মহারানী ভিক্টোরিয়াকে সম্মান জানিয়ে এই পাখিটির নাম ভিক্টোরিয়া ক্রাউন পিজন নাম দিয়েছিলেন। এই ভিক্টোরিয়া ক্রাউন পিজন নিউ গিনি এবং তার আশেপাশের আইল্যান্ডে দেখতে পাওয়া যায়।